Sony released a new camera a few months ago, the ZV-E10. Like the name suggests, ZV, shune manush mone korchilo je this will be similar to the ZV-1, jeta Sony already onek famous ekta camera. But surprisingly, Sony oita na kore, Sony did something very different. And ZV-1 er compact size to durer kotha, ekdom mirrorless er je ager body gula chilo Alpha series er 6000, 6300, 6400, even 6600. Shopgular body moto, this is also a new mirrorless camera. But my question is, why the name ZV then? ZV E10 ta dekhe mone hoy eta Sony Alpha series er ar ZV-1 er moddhe ekta hybrid version. Eta body ta ekdomi Alpha series er baki camera gular motoi, dimension gula ekdomi same, but difference hocche tinta jagay. First of all, the flip screen. The most requested flip screen. Amra jara Sony user, eta shuru theke chaichhilam Sony theke, and recently we are seeing the trend. Jaya kore ne pore kotha bolbo. We have the built-in mic, in-body mic. So eta diye apni directly camera diye record korte parben. And thirdly, the interchangeable lenses. This opens a lot more option for upgrading your cameras. Je jinish ta nai seta hocche ZV-1 er ND filter, je built-in ND filter seta nai. Karon apnar lens change korte hocche and lenser sathe apnar different ND filter use korte hobe. So coming to the flip screen. So jara Sony camera use kori, ami personally Sony A6400 ta use kortechi, and the flip up screen I don't like it at all. Karon upore jokhon mic use kori, tokhon flip up screen er kono manei hoy na because screen e kichu dekhai jay na. So eta thakar che na thakatai better chilo. But Sony recent camera gulote amra dekhte parchi je tara actually request ta rakha start korche, jemon the A7 S3 recently jeta release holo, the Sony A7 Mark 4 seta to flip screen dilo, and the ZV E10 eta to flip screen ashlo. So I hope ei tradition ta ei practice ta chalu rakhbe, karon this is very important for content creators like us or jara video kore, tader jonno ei flip screen ta khub beshi important. And by the way, camera joto birol dekhte parchen, etar background hishabe ami amar notun mousepad ta use kortechi. I got this from Prelude Tech, or a custom mousepad banai, and I love these, makes my setup look very aesthetic. Ami ekta chobi add kore ditechi. So amar ei type er mousepad khub beshi pochondo. The reason being is jokhon apni table er upor erokom ekta boro mousepad rakhben, look at this, instantly look change. Actually amar video ta ebhabe shoot kora uchit chilo. And ami shudhu amar jonno na, ami apnader jonno ekta nisi. I want to give this away to one of you guys. So ami mouse pad ba ei jinish gulo amar khub pochondo, mechanical keyboard, mouse, tarpor headphone, je jinish gulo ar ki PC setup khub improve kore ba upgrade kore, eita ami extra additional nisi apnader modhe kono ekjonke dewar jonno. So this is a giveaway, and giveaway participate korar khub simple duita rule ache. Ek holo amar video ta share korte paren, share korar shomoy make sure it's public so that I can see. Our second rule hocche Prelude Tech er Facebook page take giye like kore ashen, they are very new and they are doing amazing work, so I want to support them as well. Other Facebook page er link ta amar video er caption e dewa ache, so it's very easy to find. Let's move on to the video. ZV-1 er sathe ei camera er onek gulo mil ache. Screen er kotha to bollam, mic ta bollam ache, etar onnanno je features gulo, the product showcase je feature ta, tarpor skin softening feature, USB diye stream korar je capability, তারপর বাটন গুলার লেআউট, ZV-1 এর মতো এটাতেও অ্যাক্টিভ স্টেবিলাইজেশন আছে, রেকর্ডিং এর জন্য আলাদা একটা বাটন আছে, এন্ড শাটার বাটনের সাথে একটা জুম লিভার আছে যেটা দিয়ে আপনি ডিজিটালি জুম করতে পারেন। সো লেটস টক অ্যাবাউট দ্য প্রাইস রাইট নাও। দ্য কারেন্টলি ZV-E10 with the kit lens 1650 3.5 to 5.6 digital shop e around 70000 taka sell hocche, and I always suggest kori je camera price jetai hok na keno shera sathe aro additional 10 theke 15000 taka add kore rakhte ba sathe niye jete, because camera to shudhu kinlei hobe na, sathe memory card ache, ট্রাইপড লাগতে পারে, মাইক লাগবে, কারণ এক্সটার্নাল অডিওস আর অলওয়েজ বেটার। এন্ড সোনি ক্যামেরা যারা ইউজ করেন আমার মতো, আমরা সবাই ভুক্তভোগী, ব্যাটারি একদমই কম, সো এক্সট্রা ব্যাটারি ডেফিনেটলি লাগবে। শুট যখন করতেছি আই অলরেডি হ্যাভ এক্সট্রা ব্যাটারিজ, বিকজ 4K তে শুট করতে গেলে অনেক বেশি ব্যাটারি লাগে। এন্ড যদি পারেন আমার মতো এরকম 3-in-1 চার্জারটা যদি কিনে ফেলতে পারেন, দ্যাটস আ বোনাস। তো এইসব জিনিসের কারণে অ্যাডিশনাল কিছু টাকা রাখতে বলি, কারণ ক্যামেরা কিনতে গেলে দেখা যায় যে এক্সট্রা খরচ হয়ে যায়। আরেকটা জিনিস মাথায় রাখা উচিত, দ্য ZV-1 যেটা আমি আগে রিভিউ করছিলাম সেটার প্রাইস কিন্তু এখন মার্কেটে 55 থেকে 60,000 এর মধ্যে। এই জিনিসটাও কনসিডার করা উচিত যখন আপনি ZV সিরিজের ক্যামেরাটা কিনতেছেন। বাট কোনটা কিনবেন সেটা আসলে অনেক ব্যাপার আছে যেগুলো নিয়ে আমরা ডিসকাস করব, যেটা আপনার জন্য মোস্ট সুইটেবল সেটাই সিলেক্ট করবেন। অন্যান্য অপশন যদি বলি, ক্যাননের M50 Mark II ইজ কাইন্ড অফ সিমিলার প্রাইসিং এর দিক থেকে, আবার সোনির A6100টাও সিমিলার। আর আমি সাজেস্ট করব ওই ক্যামেরাগুলো একদমই মানে লিস্ট থেকে বের করে দিতে, বিকজ দিস ইজ ফার মোর বেটার।
Let me tell you why. এখন আসি ক্যামেরা সেন্সর আর ইমেজ কোয়ালিটি নিয়ে। ZV-E10 comes with a bigger sensor. ZV-1 থেকেও বড়। This is an APS-C sensor, যেটা Sony 6400, 6300 and basically Sony-র পুরান যে সেন্সরটা 6 বছর ধরে ইউজ করতেছে, এই একই সেন্সর এখানে দিয়ে দিছে। It's a bit disappointing because আমি সহ আরো যারা সোনি ইউজার সবাই এক্সপেক্ট করছিল যে ইটস অ্যাবাউট টাইম যে মিররলেস ওয়ার্ল্ডে সোনি একটু সেন্সরটা আপগ্রেড করুক, বাট না, ইটস 24 মেগাপিক্সেল APS-C সেন্সর। যেহেতু ZV-1 থেকে সেন্সরটা বড়, এখানে ডেপথ অফ ফিল্ডটাও বেশি পাবেন, বোকে যেটাকে বলা হয়, লো লাইট ক্যাপাবিলিটিসও ZV-1 থেকে বেটার হবে আশা করা যাচ্ছে। APS-C সেন্সর যদি আপনার কাছে নতুন হয়ে থাকে তাহলে আমি যেটা বলবো, আপনার ফোনের যে সেন্সরটা সেটা থেকে মোটামুটি 10 গুণ বড় এই সেন্সরটা। সো দিস ইজ অ্যাকচুয়ালি বেটার। আপনি এই ক্যামেরা দিয়ে 4K ভিডিও শ্যুট করতে পারবেন, 24 FPS এ কোনো ক্রপ হবে না। বাট আপনি যদি 4K 30 FPS এ শ্যুট করেন সেই ক্ষেত্রে একটা নোটিসেবল ক্রপ দেখতে পারবেন। আবার 1080p তে যদি আপনি 24 ফ্রেম 30 ফ্রেম এগুলো দিয়ে শ্যুট করেন তাহলে কোনো ক্রপ থাকবে না। বাট 120 ফ্রেমস যেটা স্লোমো করতে পারেন, যেটা দিয়ে 120 ফ্রেমে যদি শ্যুট করেন সেই ক্ষেত্রে সেম ক্রপটা দেখা যাবে। সোনির একটা ভালো জিনিস হচ্ছে ZV-1 এর মতো এই ক্যামেরাতেও সব পিকচার প্রোফাইল দিয়েছে, যার কারণে আপনি HLG শ্যুট করতে পারবেন, S-Log2 শ্যুট করতে পারবেন, S-Log3 শ্যুট করতে পারবেন। হাউএভার সিনেটোনটা নাই। আর এইসব পিকচার প্রোফাইল দিয়ে কি হয়, আপনি বেটার ডাইনামিক রেঞ্জটা পাবেন। স্ট্যান্ডার্ড পিকচার প্রোফাইল আর HLG বলেন বা S-Log বলেন, সেগুলোর ভিতরে কি তফাৎ অ্যান্ড কতটুকু ডিটেইলস আসলে ক্যামেরাটা ধরে রাখতে পারে, এইগুলো আর কি পিকচার প্রোফাইলের কাজ। সো ইটস বেটার টু হ্যাভ দোজ, যারা অ্যাডভান্সড ইউজার তাদের জন্য এই জিনিসটা খুবই হ্যান্ডি। আমি রেগুলারলি ইউজ করি, ইভেন আমি এখনও HLG শ্যুট করতেছি। আই ক্যান শো ইউ বিফোর অ্যান্ড আফটার ভার্সন অফ ইট, সো দ্যাট ইউ নো যে পিকচার প্রোফাইলটা আসলে কীভাবে কাজ করে। এই ক্যামেরাতে 3টা স্টেবিলাইজেশন মোড আছে। ফার্স্ট অফ অল একদমই অফ করে রাখা যায়, নো স্টেবিলাইজেশন। আরেকটা হচ্ছে স্ট্যান্ডার্ড, যেটাতে হালকা একটু ক্রপ ইন হয় বা ডিজিটালি জিনিসটাকে স্টেবল করা হয়। আরেকটা স্টেবিলাইজেশন মোড আছে যেটা হচ্ছে অ্যাক্টিভ, এন্ড সেটাতে বিশাল একটা ক্রপ হয়। আপনি যদি ক্যামেরা এভাবে ধরেও রাখেন তাহলে ওয়াইড যে ফিল্ড অফ ভিউ সেটা আপনি হারাবেন, সো ওখানে ক্রপ হবে। সো দ্যাটস বিগ নো ফর মি, বিকজ আমি অ্যাক্টিভ মোড তত একটা ইউজ করি না, আনলেস আই এম টেকিং বি রোলস, যদি দরকার হয় খালি হাতে তাহলে ইউজ করি, আর না হলে আমি স্ট্যান্ডার্ডই রাখি। কামিং টু দ্য ব্যাটারিজ, সিন্স বডিটা বড় করছে, ইট ইউজেস দ্য সেম FW50 ব্যাটারিজ, যেগুলো সোনি 6400, 6000, 6300, বারবার বলতে হচ্ছে, আমি 6400ই বলি, এই সেম ব্যাটারি ইউজ হয়। 6600-এ শুধু এটা একটু বড় ব্যাটারি ইউজ হয়, বাট বাকি সব ক্যামেরাতে সেম। তো আপনি যদি সেম ক্যামেরা থেকে থাকে, আপনি সেকেন্ড ক্যামেরা হিসেবে ZV-E10টা নিতে চান, তখন আপনার আগের ব্যাটারিগুলো দিয়েই চালাতে পারবেন। দ্যাটস আ প্লাস পয়েন্ট, বাট আই হোপ যে একটু বেটার ব্যাটারি যদি দিতে পারতো, অ্যাটলিস্ট কোনো দিক দিয়ে যদি বেটার করতো তাহলে ইট উড হ্যাভ বিন অসম। বাট একটা জিনিস, ZV-1-এ এই যে ট্রাইপড যে স্ক্রুটা, ZV-1-এ ট্রাইপডে যখন লাগাতাম তখন ব্যাটারি কেসটা খোলা যেত না, এটা আটকানো থাকতো। সো প্রত্যেকবার আপনার গরিলা পড অথবা ট্রাইপডের হেডটা খুলে তারপরে ব্যাটারি চেঞ্জ করতে হইতো, অ্যান্ড দেন আবার লাগাইতে হইতো, উইচ ওয়াজ আ বিট অ্যানোয়িং, অ্যান্ড সবাই এটা নিয়ে কমপ্লেন করতেছিল। অ্যান্ড গ্ল্যাড টু সি সোনি রিমুভড ইট, রিমুভ করারই কথা, বিকজ বডি এখন আর ZV-1-এর বডি নাই, উইচ ইজ আ বিট ডিসঅ্যাপয়েন্টিং টু মি। কারণ আমি চিন্তা করছিলাম আমার জন্য, সিন্স টপিক উঠছে আমি বলেই ফেলি, আমি যেহেতু ZV-1 অলরেডি ইউজ করি, ZV-E10 যখন অ্যানাউন্স করছে আমি ভাবছিলাম যে একটা ছোটো ক্যামেরার মধ্যে বড় ক্যামেরার যে ফিচার্সগুলো সেগুলো দেওয়া হবে, যেটার কারণে আমি যে কম্প্যাক্ট ক্যামেরাটা ইউজ করতেছি ZV-1টা, সেটা যে আমি ইউজ করি রান অ্যান্ড গান সিচুয়েশনসে বা যে জায়গাগুলোতে মনে করেন হেভি ক্যামেরা নিয়ে যাওয়া যায় না, সো ওই ক্যামেরাটা খুব হ্যান্ডি হয়। তো আমি ভাবছিলাম যে ওই ছোটো কম্প্যাক্ট ক্যামেরাগুলোতে যদি এই ফিচার্সগুলো দেওয়া হয়, 4K 30, 4K 60, বা ZV-1-এ যে প্রবলেমগুলো ছিল ওই ওয়াইড ফিল্ড অফ ভিউ যদি একটু দিতে পারতো, ইট উড হ্যাভ বিন পারফেক্ট। ZV-1-এ যদি সেন্সরটা সামহাও যদি একটু বড় করতো বা ফিল্ড অফ ভিউটা যদি আরেকটু ওয়াইড করা যেত তাহলে আমি ডেফিনেটলি সুইচ করতাম। But to our surprise, Sony did the complete opposite and definitely mirrorless body te ZV-E10 diye dise. My question is, jodi ZV lineup e korte hoy, why not compact body? And secondly, jodi notun lineup e agate hoy, why not new sensor? What's the point of using the same sensor again and again for the past 6 years? Hey, thik ache, flip screen disen, interchangeable lenses ache, but still not enough. Coming back to the point, this camera has a USB-C port jeta diye apnara charging korte parben, streaming korte parben, which is a big feature for this camera, data transfer korte parben, abar power bank diye chaile apni battery life ta ke extend o korte parben, sathe apnar ache micro HDMI port and the headphone jack jeta Sony 6400 er nai, and I wish eta thakto,
তাহলে আমরা অডিও মনিটরটা করতে পারতাম ইজিলি। আমার অনেক ডিভাইস ডিভাইস লাগায় ওখান দিয়ে আমার অডিও মনিটর করতে হয়। ইট হ্যাজ আ সেপারেট ডোর ফর দ্য মাইক্রোফোন জ্যাক। এই ক্যামেরার মেজর একটা জিনিস হচ্ছে বডিতে কোনো ভিউ ফাইন্ডার নাই। সো আপনি যদি ভিউ ফাইন্ডার বা ফটোগ্রাফার হয়ে থাকেন, দিস মাইট নট বি দ্য রাইট চয়েস ফর ইউ। যদি আপনি শুধু ভিডিও করে থাকেন, ব্লগ করেন, কন্টেন্ট বানান, তখন দিস মাইট বি অ্যান অপশন ফর ইউ। সো ক্যামেরার সাইজ, প্রাইস আর ভিউ ফাইন্ডার নাই, মাইক আছে, সাথে ফ্লিপ স্ক্রিন আছে, এগুলো দেখে বোঝা যাচ্ছে যে সোনি আসলে টার্গেট করতেছে যারা বিগিনার তাদেরকে, অথবা যারা ব্লগার্স আমার মতো, যার অলরেডি সোনি A6400 আছে বা সোনির কোনো মিররলেস ক্যামেরা আছে, তাদের জন্য দিস ইজ নট অ্যান অপশন। আর আপনি যদি নতুন মাত্র মার্কেটে ঢুকতেছেন একটা সোনি মিররলেস ক্যামেরা কেনার জন্য, তখন দিস ইজ আ সলিড অপশন, বিকজ A6100 প্রাইসে ইউ আর গেটিং দিস উইচ ইজ অ্যাজ গুড অ্যাজ দ্য সোনি A6400 অ্যান্ড ইভেন বেটার অ্যাট সাম টাইম। একটা জিনিস, আমি কোনো ক্যামেরা পাইলে এক সপ্তাহ বা দুই তিন দিন আমার হাতে দিল এন্ড আমি একটা রিভিউ করে ফেললাম, এই জিনিসটা আমি করি না। আমার এই টেন্ডেন্সিটা আছে যে কোনো ক্যামেরা যদি বের হয় আমার হাতে, ওটা যদি অ্যাটলিস্ট 15-20 দিন যদি না থাকে, প্রপার ইউজ যদি না করি, ওটা নিয়ে কথা বলতে আমি আসলে স্বাচ্ছন্দ্য বোধ করি না, যার কারণে আমার চ্যানেলে নতুন ক্যামেরা আসলে ওটা হয়তো একটু দেরিতে দেখেন। সো থ্যাংকস টু ডিজিটাল শপ, এটা আমাকে মোটামুটি 2 মাস হয়ে গেছে আমার কাছে ক্যামেরাটা, এটা এখনো চায়নাই আলাউদ্দিন ভাই, সো প্রপস টু হিম, আই অ্যাপ্রিসিয়েট ইট। এখন আমি আপনাদেরকে কিছু স্যাম্পল ফুটেজেস দেখাবো যেগুলো আমি অলরেডি লাস্ট ওয়ান অ্যান্ড হাফ মান্থস ধরে আমি যত ট্রিপে গেছিলাম সেগুলো আমি ইউজ করছি। অ্যান্ড আমাদের রেগুলার যে কন্টেন্ট খোদা লাগসেতে দেওয়া হয় বা ফাইজার যে চ্যানেলে যায়, অনেক জায়গায় আমি এই ক্যামেরাটা ইউজ করছি। তো ওভারঅল সব ফুটেজগুলো আমি আপনাদেরকে একটু একটু করে দেখাই। সোনির অটো ফোকাস অলওয়েজ বেস্ট, লাইক আপনার সোনির যে আই ট্র্যাকিং যে ব্যাপারটা এত সুন্দর করে ট্র্যাক করে, অন্য কোনো ক্যামেরাতে এরকম ভালো করে না। সোনি হ্যাজ ইটস রেপুটেশন ফর গুড অটো ফোকাস, সেম গোজ ফর দিস ক্যামেরা, ইউ উইল গেট গুড অটো ফোকাস অ্যান্ড এভরিথিং, লো লাইট সিচুয়েশনে সব কিছু ভালো। এটা হচ্ছে সোনি ZV-E10 এর বিল্ট ইন যে মাইক, সেটার অডিও। সো আপনারা দেখতে পারতেছেন যে একটা লেভেলিয়ার মাইক, যেটা আমি অলরেডি পড়াছিলাম এতক্ষণ, সেখান থেকে কতটা ডিফারেন্স এই ক্যামেরাতে। আই এম নট আ বিগ ফ্যান অফ দিস বিল্ট ইন মাইক, বাট দের ইজ দিস অপশন, সো আপনার যদি কোনো সময় এক্সটার্নাল মাইক ভুলে যান অথবা নাও কিনে থাকেন, এরকমটা কিছু শোনাবে। অ্যান্ড আই এম শিওর বাইরে গেলে নয়েজটা আর একটু বাড়বে, বাট ভয়েস আই থিঙ্ক ইটস ডিসেন্ট, ইট গেটস দ্য জব ডান। আরেকটা জিনিস যেটা বলবো সেটা হচ্ছে এখানে যে কিট লেন্সটা ইউজ করা হয়, 1650 f/3.5 থেকে 5.6, উইচ ইজ ভেরিয়েবল। সো 16 থাকলে 3.5 শ্যুট হয়, যেটা কারেন্টলি হচ্ছে। অ্যান্ড যদি আপনি 50 যান সেক্ষেত্রে f/0.5 বেড়ে যায় অ্যান্ড দ্য ফুটেজ গেটস ডার্কার। সো এটার জন্য আমি যেটা সাজেস্ট করবো, ইউ ক্যান গেট নিউ লেন্সেস। আমি যেমন সিগমার 16mm লেন্সটা ইউজ করি অ্যান্ড ওইটা অনেক সুন্দর, অনেক ভালো একটা লেন্স, অনেক শার্প ইমেজ দিবে আপনাকে। সো লেন্স যদি বেটার হয় ডেফিনেটলি ইমেজ কোয়ালিটি আরও বেটার হবে। সো রাইট নাও সফট স্কিন যেই মোডটা আছে সেটা অফ করা, আমি এটা এখন অন করবো অ্যান্ড আপনাদের দেখাবো যে হাউ দ্যাট লুকস। সো দিস ইজ হাই অ্যান্ড অ্যাজ ইউ ক্যান সি একদম পুরো সমান করে দিছে সব কিছু, অ্যান্ড দিস ফিচার মাইট বি ইউজফুল টু সাম, বাট আই এম ডেফিনেটলি নট গোনা ইউজ ইট। দ্য ওনলি রিজন টু চুজ ZV-E10 ওভার দ্য ZV-1, এই ZV-1টা কোথায় ফাইস, দ্য ওনলি রিজন টু চুজ দ্য ZV-E10 ওভার দ্য ZV-1 ইজ, ফার্স্ট অফ অল আপনি এখানে লেন্স চেঞ্জ করতে পারতেছেন, যার কারণে আপনি ক্যামেরাটা আপগ্রেড করতে পারবেন উইথ লেন্সেস লাইক ট্যামন 1770 f/2.8 অথবা সিগমা 16 বা সিগমা 30। এগুলো দিয়ে আপনি আপনার ভিডিও কোয়ালিটি ইম্প্রুভ করতে পারবেন, ক্যামেরা আপগ্রেড করতে পারবেন, আপনার স্কিলসও বেটার হবে যে কোন লেন্স দিয়ে কীভাবে শ্যুট করতে হচ্ছে সেটা আপনার জানা থাকবে। এটার বডিটা একটু বড়, যার কারণে দেখতে একটু প্রফেশনাল মনে হয়। সো দ্যাট ক্যান বি ওয়ান পয়েন্ট যদি আপনি এই ক্যামেরাটা চুজ করেন ওভার দ্য ZV-1। আরেকটা জিনিস হলো ব্যাটারি লাইফ, এটার ব্যাটারি হচ্ছে, আমি দুইটার ব্যাটারি দেখাই তাহলে ম্যাসিভ ডিফারেন্সটা বুঝবেন। এই হলো দুইটা ক্যামেরার ব্যাটারি, এটা হচ্ছে ZV-1 আর এটা হচ্ছে ZV-E10। সো বুঝতেই পারতেছেন ZV-E10 ইজ সাপোজ টু লাস্ট ইউ লঙ্গার উইথ ওয়ান ব্যাটারি।
তো আপনার যদি ওরকম কোনো রিকোয়ারমেন্ট থাকে যে আমি ট্রাভেল করতেছি বা অনেকক্ষণ ধরে আমার ক্যামেরা ইউজ করতে হয়, সেই ক্ষেত্রে ZV-E10 ইজ আ গুড অপশন। হাওয়েভার, আপনার কাছে যদি এইসব আপগ্রেডেবিলিটি ফ্যাক্টরগুলো যদি বেশি ওভারওয়েলমিং মনে হয় অথবা আপনি যদি একটা ক্যাজুয়াল ইউজার হয়ে থাকেন, তাহলে আই থিঙ্ক দ্য ZV-1 ইজ দ্য বেটার অপশন রাইট নাও, বিকজ দিস ইজ ভেরি ফান টু ইউজ, ভেরি ইজি টু ইউজ ক্যামেরা। এর মধ্যে যথেষ্ট ভালো ফিচার্স আছে। আপনি যদি ডে লাইটে বাইরে আউটডোর শুটিং করেন, দিস ইজ পারফেক্ট। আই জাস্ট উইশ ফিল্ড অফ ভিউটা একটু ওয়াইডার হতো, বাট এছাড়া দিস ক্যামেরা ডাজেন্ট হ্যাভ এনি প্রবলেম। এটা নিয়ে আমার ইনডেপথ রিভিউ আছে, আপনারা দেখতে পারেন। এটার প্রাইসও এখন অনেক কমে গেছে, তো দিস ইজ আ ভেরি অ্যাফোর্ডেবল ক্যামেরা রাইট নাও। আমাকে যদি বলা হয় যে উইচ ওয়ান উড আই প্রেফার, ZV-E10 নাকি ZV-1, I would go for the ZV-1. That is because I already have the A6400. আমার কাছে যদি দুইটার একটাও না থাকতো, I would definitely go for the ZV-E10. কিছু প্রবলেমের কথা আমি বলি, যেগুলো না বললেই না। Not all camera is perfect. এই ক্যামেরাতে যেহেতু সেন্সারটা পুরানো, আগের সেন্সার ইউজ করা হচ্ছে, রোলিং শাটারটা ডেফিনেটলি ফিল করা যায়, অ্যান্ড রোলিং শাটার ইজ ভেরি অ্যানোয়িং সোনিতে। আপনি যদি প্যান করেন খুব জোরে, তাহলে রোলিং শাটারটা থাকে, অ্যান্ড আই হেট ইট। সেকেন্ডলি, আমি এটা দিয়ে ছবি তোলার চেষ্টা করছি, দ্য পিকচার্স আর অ্যামেজিং, কোনো প্রবলেম নাই। 24 মেগাপিক্সেল ছবি, খুব ভালো এডিট হয়, অ্যান্ড মোর দেন এনাফ ফর সোশ্যাল মিডিয়া। কিন্তু ছবি আমি যখন রতে তুলছি, আমি যখন লাইট রুমে নিয়েছি, ছবিগুলো রিড করতে পারে নাই। সো দ্যাট ইজ অ্যান ইস্যু রাইট নাও। আই থিঙ্ক এটা কোনো সফটওয়্যার আপডেট হলে ঠিক হয়ে যেতে পারে, বা লাইট রুমের কোনো আপডেট আসলে ঠিক হয়ে যাবে। আরেকটা জিনিস, এটা ইন জেনারেল যারা সোনিতে শিফট করতেছেন, একটা জিনিস বলে রাখবো, সোনির মেনিউ ইজ ভেরি হার্ড, অনেক কঠিন, অ্যান্ড ন্যাভিগেট করা ইজ ওয়ে হার্ডার দ্যান ক্যানন। এই জিনিসটা নিয়ে একটু গেট ইউজ টু হইতে হবে। আপনারা যদি চান ফুল মেনিউ একটা ব্রেকডাউন করি আমি আমার ভিডিওর মাধ্যমে, তাহলে আই ক্যান ডু দ্যাট, অ্যান্ড ইট উইল বি ভেরি ইজি ফর মি। যদিও ভিডিওটা অনেক বোরিং হবে, যদি সেটা দিয়ে আপনার কোনো হেল্প হয়ে থাকে, তাহলে ডেফিনেটলি আমি এটা করবো। অ্যান্ড লাস্টলি, যদি আপনি ক্যানন বা নাইকন ওয়ার্ল্ড থেকে চলে আসেন, তাহলে আই থিঙ্ক ব্যাটারি লাইফটা আপনাকে অনেক বেশি ডিসঅ্যাপয়েন্ট করবে। আমি যখন ক্যামেরা কিনছি, বিশ্বাস করবেন না, আমার 7টা অ্যাডিশনাল ব্যাটারি আসছে, সো দ্যাট আই ডোন্ট হ্যাভ দ্য ফিয়ার অফ রানিং আউট অফ ব্যাটারি। তো আমি মোটামুটি ওইটাতে ইউজ টু হয়ে গেছি, বাট এটা ইউজ টু হতে একটু টাইম লাগে। এই জিনিসটা খুবই অ্যানয়িং লাগে যে খুব তাড়াতাড়ি ব্যাটারি চলে যাচ্ছে, স্পেশালি আপনি যদি 4K-তে শ্যুট করেন, তাহলে তো কথাই নেই, খুবই তাড়াতাড়ি ব্যাটারি চলে যাবে। ZV-E10-এ বলা আছে যে অ্যারাউন্ড 100 মিনিটসের মতো, 125 মিনিটসের মতো আপনি পাবেন, বাট আমি শ্যুট করে দেখছি যে 80-90 মিনিটের মতো আমি শ্যুট করতে পারি। সো দ্যাট ইজ ইট, আমি জাস্ট আমার পার্সোনাল একটা ওপিনিয়ন দিয়ে যাব। যদি আপনি এই ক্যামেরাতে আপগ্রেড করতে চান ZV-1 থেকে, তাহলে একমাত্র রিজন হতে হবে যে আপনি লেন্স চেঞ্জ করতে পারবেন, অ্যান্ড আপনার একটু বেটার বডি বা বড় বডি দরকার হবে, সেই ক্ষেত্রে আপনি ZV-E10-এ আসতে পারেন। বাট আপনার যদি অলরেডি মিররলেস ক্যামেরা থেকে থাকে, দ্য সোনি A6400 অর আলফা সিরিজের যে কোনো ক্যামেরা, তাহলে আমি সাজেস্ট করবো ওই ক্যামেরাটা সেল করে দিয়ে ZV-E10-এর টাকাটা অ্যাড করে গেট দ্য সোনি A7C। ট্রাস্ট মি, মিররলেস থেকে ফুল ফ্রেমের যে আপগ্রেডটা, সেটা কিন্তু হিউজ। কোয়ালিটি গেটস বেটার, এভরিথিং গেটস বেটার। অন দ্যাট নোট, দ্য ZV-E10 ইটস আ ফ্যান্টাস্টিক ক্যামেরা ফর দ্য বিগিনার্স, বাট ইটস নট ফর মি। সো এই ছিল আমার রিভিউ সোনি ZV-E10, আশা করি ভালো লাগছে। যারা ZV-1 দেখছেন, আমি জানি তাদের এক্সপেকটেশন অনেক হাই ছিল এই রিভিউটাতে, বাট লেটস বি ভেরি অনেস্ট, ইটস কাইন্ড অফ দ্য সেম ক্যামেরা, দ্য সেম ফিচার্স। যদি কোনো কিছু নিয়ে ডাউট থাকে, আমি শিওর, ফর শিওর আমার ZV-1 রিভিউতে ওই ফিচার নিয়ে ইন ডিটেল আমি কথা বলছি। সো বেশ কিছু জিনিস আমি রিপিট করি নেই, অ্যান্ড অন দ্যাট নোট আই হোপ দিস ভিডিও হেল্প। আপনার যদি এরকম পরিচিত কেউ থাকে যে ZV-E10 এই ক্যামেরাটা কিনতে চাচ্ছে, তাহলে এই ভিডিওটা শেয়ার করতে পারেন, আই হোপ তাদের জন্য হেল্পফুল হবে। থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং, ফলো মি অন ইনস্টাগ্রাম @salmansadi, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, ইট উইল মিন আ লট। অনেকদিন পরে ভিডিও বানাচ্ছি, ভালো লাগতেছে। এই ভিডিওটা একবার অলরেডি শ্যুট করে ফেলছিলাম, বাট আই ওয়াজ নট হ্যাপি উইথ হাউ আই ডেলিভার্ড মাই প্রেজেন্টেশন, অ্যান্ড ইয়া, আই হোপ ইউ লাইকড ইট। সি ইউ ইন দ্য নেক্সট ওয়ান, আনটিল দেন জাস্ট ডু ইউর থিং।